ইয়া আল্লাহ, ভয়াবহ বন্যা পরিস্থিতি। বাড়িতে বাড়াই একটু বাজারও যাওয়ার চেষ্টা করলাম। বাড়ির খান্দাত গাছ বাগানোর সামনে আইছি। গত বন্যার চাইতে ভয়াবহ অবস্থা। লাখ লাখ মানুষ পানিবন্দী। আল্লাহ হেফাজতর মালিক, আল্লাহ আমরা হেফাজত কর্তা। দেখো আমার গাছ বাগান। এরপরে জার্মনি কচুরি পানা, নৌকা দিয়েও যাওয়ার কোনো ব্যবস্থা নাই। একবার বাড়াইবার চেষ্টা করলাম, দেখা যাক বাড়ানি যায়। মানুষের ই পর্যন্ত যত খবর পাইলাম যে পাশাপাশি যে গ্রাম আছে মহিষাপুর, রাজারগাঁও, প্রায় সকলের ঘরের ভিতরে পানি। মানুষ বড় কষ্টর মাঝে। ও দৌকা জার্মনি ঠেলাইয়া নাও লইয়াও বাড়ানি যান না। বাদ বাকি আল্লাহর ইচ্ছা, লোকে যদি ঠাই পায়। সামনে দেখা যার লাল টিনের ঘর, সেতরপাড়া FIBDB প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখরা সামনে দেখো আমরার কাকুরা গ্রামর মরহুম মসব্বির চাচার ফুয়া মাসুক মায়ের গড়টা দেখো একবারে অর্ধেক গড়। দূরতনে আপনারা দেখরা যে অর্ধেক গড় একবারে পানির নিচে। জানি না তারা কোন অবস্থায় আসুনি আল্লাহ, তারা যে কোনানো গিয়ে আশ্রয় লইলা। ও দৌকা বাম পাশে, ও দৌকা সেতরপাড়া প্রাথমিক বিদ্যালয়। আর ও যে বাড়িটা, ও বাড়িটাও দোকা। আল্লাহু আকবার। কাকুরা গ্রামের মসব্বির চাচার ছেলে তাই নাই, মাসুক মিয়ার গড়টা একবারে তলাইয়া গেছে কি। আল্লাহু আকবার। যে সামনের বাড়িতে হইল কাকুরা গ্রামের বিশিষ্ট মুরব্বী মরহুম আরজু চাচার বাড়ি। তানোর ছেলেরাই বাড়ির থাকুন, তারাও পানিবন্দি, চতুর্দিকে পানি। ও দেখো এটা হইলো আমরা 14 গিয়ারি হয় বড় টুমা। আমরা এই 14 গিয়ারি সামনের বাড়িটা হইলো আমরা মরহুম ইমতাজ আলী চাচার বাড়ি। আরো দৌকা কচুরি পানার অবস্থা, নৌকা দিয়ে বাড়ানির কোনো সুযোগ নাই। আপনি কিতা করনি কেন? ঘাস কাটরা খাইনি, তা ঘাস খাইনি করুই। হ্যাঁ, ও দেখো কাকুরা বন বাউ যে সামনে যেটা, এটা হইল পাতলা চূড়া কই আমরা। পাতলা চূড়ার একটা বিল আছিল কেন, এবং বুড়ো ফসল হয় কেন সামনে। চাইলে লাগের যে একটা আওরল লাগান। আর ওই যে এখন ওই যে ওই বাড়িটার পিছনে যেটা হইলো এটার এখন হাইট মারা। তো হাইট মারা আমরা বাড়িটার ওদিকে গেলে হয়তো আমরা আর একটু দেখতাম পারবো। এই একবারে আমার সামনে যেটা, এই গ্রামটা হইল বদিরগাঁও। আমরা এখন ডাইনিক দিয়া যাইমু। আমার সামনে আর একটা নৌকা আর দেখলাম। এর উপরে তো ঢেউ আছে।
ও দেখো কি অবস্থা, ভয়াবহ অবস্থা, চারিদিকে শুধু পানি আর পানি। ও যে সামনে যেটা একবারে সামনে এখন আপনারা যেটা দেখরা এটা হইলো হাইতমারা, সিনার মতো নাই। আর ডাইন দিকে এই যে এইটা হইলো পাতলা সুরা, এখন সব মিললে একাকার। আমার সামনে দেখা যায় এই যে মহিষাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, তাও পানির নিচে আছে। মানে ভয়াবহ একটা অবস্থা সব মিলাইয়া। তো আমার সামনে সিলেট সুনামগঞ্জ সড়ক, সিলেট সুনামগঞ্জ সড়ক গাড়ি যার আমরা দেখলাম, কিন্তু আপনারা দেখলেন না আমি কইতাম পারলাম না। এই অবস্থা সব মিলাইয়া। ও দৌকা কি যা ঢেউ, ভয়াবহ অবস্থা। মনে হয় যে একটা সাগরের মাঝে নৌকা চালাইলাম। আমার নৌকা চালার আমার ভাই মারুফা পর্যন্ত একবার না দেখাইলে তো হইতো নাই। ও দেখো মারুফ খুব পরিশ্রম কইরা নৌকা চালাইয়া নৌকা পাইয়া লইয়ার, তার লাগে একটা বিগ থ্যাঙ্কস। সামনে সিলেট সুনামগঞ্জ সড়ক, এই হলো বদিরগাঁও গ্রাম, যেটা গোবিন্দগঞ্জ সদরগাঁও ইউনিয়নের বদিরগাঁও গ্রাম। সামনে দেখা এই হলো বদিরগাঁও গ্রাম। এই আমার বাম পাশে হইল বদিরগাঁও গ্রাম, আর ডাইন পাশে এই যে গ্রামটা হইল কাকুরা গ্রাম। এই যে আমরা কাকুরা গ্রাম, এটা হইলো আমরা সাইডকারি টুমা কই আর কি, আমরা এই টুমাটা সাইডকারি টুমা। আর এই সামনেই হইলো আমরা বাড়িটা। এই যে গাছপালা, গাছপালার পিছনেই অর্থাৎ গাছপালার পশ্চিমেই আমরা বাড়িটা। ও দেখো আমরা কাকুরা গ্রাম, কি ভয়াবহ অবস্থা। আল্লাহ হেফাজত কর্তা। কয়েক লক্ষ মানুষ ছাতকর পানিবন্দী হইছেন। ও দৌকা তারা বাতাসর লাগি দেখোকা নৌকাটা ফাতাই রয়ে গেছে। তারা নৌকাটা চালাইতে পারে না, ঢেউ নৌকাটা ফাতাই রয়ে গেছে। খুব কষ্ট করে নৌকা চালাইয়া হয়তো তারা খাদ্য আনার লাগি হয়তো বাজারও যাইরা, দারুণ বাজারের উদ্দেশ্যে তারা রওনা দিছেন। আল্লাহু আকবার, আল্লাহ হেফাজতর মালিক। এখনো মহান আল্লাহ তাআলাই যদি আমরা রহম করেন, আমরা অনেকটা হেফাজত হইমু। নাইলে কোনো উপায় নাই। মানুষ যে দুর্ভোগ খররা, মানুষের যে কষ্ট এই বন্যায়, এগুলা বাসায় কইয়া শেষ করার মতো নাই, বাসায় প্রকাশ করার মতো নাই। বাড়াইছি যেদিকে চাইরাম শুধু পানি আর পানি, পানি তৈ তৈ করে। এই দেখো একটা কাকুরা গ্রামের পূর্বের যে বনটা, এটা কাকুরা বন্ধ হয়। পূর্বের বন্ধ আমরা আছি, দেখো একটা আওয়ার মনে হয় যে একটা আওয়ার বা একটা সাগরের মধ্যে আছি। এই অবস্থা। একদিকে হইল বাতাস, অন্যদিকে হইল ঢেউ। নৌকা চালানিও খুব একটা, নৌকা বাইয়া যাওয়া যেটা আমরা কই, নৌকা বাইয়া যাওয়া খুব একটা কষ্টকর। তারপরেও চেষ্টা বাজার পর্যন্ত যাওয়া, পাশাপাশি আশেপাশের পাড়া প্রতিবেশী বাড়িঘরগুলা দেখে আইলাম। অর্থাৎ বাড়িতে প্রায় 10 মিনিট হয়ে গেছে, এখনো আমরা বাজারও যাইতাম পারছি না, আরো অনেক সময় লাগবো। এখন আমরা যে সামনে আইছি আমরা নয়া বাড়ি, এটা হইলো আমরা নয়া বাড়ি। ও বাড়িতে আমরা দাদা তারা সাইড দাদা ও বাড়িতে আসলা, আমরা পরে নয়া বাড়ি বানাইয়া গেছি। তো এই বাড়িরও নয়া বাড়ি হয়, আমরাও পরে আর একটা নয়া বাড়ি বানাইয়া আমরা দাদা আমরা বাচ্চা তারা গেছিলা। ও দৌকা নয়া বাড়ি, তারাও ওখান তো আমি দেখতাম পারলাম। ও দৌকা নৌকা দিয়ে তারাও চেষ্টা করলাম, আমি দেখলাম যে নৌকা এখন বাড়িতে লাগাইল। ইবাই দি বহুত বছরে আইলাম, আমার মনে হয় যে 15 বছরে আইছি। অন্য একটা সলতার গাছ আছিল,
মারুফ তোর মনে আছে নি সলতার গাছ যে আছিল ন অন্য এটা সলতার গাছ আছিল ও ঠিক ওখানে এটা সলতার গাছ আছিল ইনোর সলতা খুব মজার সলতে আমরা সলতা খাইতাম আর ও যে ওখানে ও মাঠটাতে আমরা খেলতাম ও মাঠ আমরা ফুটবল খেলার মাঠ আছিল ও মাঠও আমরা খেলতাম ওখানেও একটা মাটাং গাছও আছিল ও দেখতে পাররা সবাই নৌকা লিয়া যেমন একটা অকুল সাগরে আমি আপনারা একটু ইয়ে করি দেখাইতাম চাইরাম যে আপনারা দেখুকা আর বেশি বেশি দোয়া করুকা আপনারা দেশ বিদেশ তনে যারা আমরা দেখরা আমরা দেশবাসীর লাগি দোয়া করুকা আল্লাহ আমরা এই বন্যা তনে হেফাজত করতা ও দৌকা সামনেও সিলেট সুনামগঞ্জ সড়ক গাড়ি যার আমি দেখলাম হয়তো আপনারা দেখানিরও চেষ্টা করলাম নৌকা কোনবাই লাগাইলে সুবিধা আমার যেন সুবিধা অন্য লাগাও কিবাই গেলে নি আমরা হতে নেই কি তোমার ইয়ত হুতর খান্দা বাই যাইও না আসলে আরো কিছু দৌড় যে হুতি বাই রাস্তা বাই ও দোকা সিলেট সুনামগঞ্জ সড়কে দিয়ে গাড়ি যার তো সিলেট সুনামগঞ্জ সড়কও গাড়ি চলাচল থাকলেও কিছু কিছু জায়গাত পানি ফাইনে তোলাই গেছে ডুবি গেছে আর সাতক সুনামগঞ্জ সড়ক অর্থাৎ গোবিন্দগঞ্জ তো সাতক তো একবারে যান চলাচল বন্ধ গাড়ি চলাচল একবারে করেন নাই কেন আর আসলে যে মাতো খুব বেড়া লাগে এম তো সিলেটি মাতার চেষ্টা করো আমরা আঞ্চলিক ভাষায় আইও সকলটা মিক্স হয়ে যায় আপনারা আবার মনে কেউ কোনটা নিবা না শুনান্তনে অন্তনেও দেখো অন্তনেও যে স্রোতর যে ইয়েটা ও দেখো ওখানতনে স্রোতর টান আমরা প্রায় দেখো গা নতুন বাজার বহুমুখী উচ্চ বিদ্যালয় প্রাণপ্রিয় বিদ্যালয় যে বিদ্যালয়ে আমরা লেখাপড়া করছি অনেকেই আমরা আর অনেক সিনিয়ররা আমরা বড় ভাই ব্রাদাররা ওইখানে লেখাপড়া করছেন দেখো নান্দনিক যে ভবনটা দূরতনেও দেখা যার ভবনটা এরপরে দেখো আমরা এই যে আপনারা একটা বাড়ি দেখানোর চেষ্টা করলাম দৌকা সব প্রত্যেকটা বাড়ির চতুর্দিকে এই গাছপালা আছে বিদায় বাড়ির ভিতরটা দেখানি সম্ভব না বাট কোনো মানুষের কোনো বিচরণ নাই কেউ সব যেমন শুনশান একটা নীরবতা সব এই নীরবতা ও দৌকা কিছুটা দেখা যায় তারার এই যে আমি দেখলাম যে তারার গরও পানি উঠে গেছে গরুর ভিতরেও পানি উঠে গেছে আমি একটু বারান্দা দেখছি যে গরুর ভিতরে পানি উঠে গেছে প্রত্যেকে এখন খুব একটা অসহায়ত্বর মাঝে এই বন্যা পরিস্থিতিতে ও দৌকা গুড়িয়া এত দূর গুড়িয়া আবার আমরা যে কাকুরা জামে মসজিদ আমরা মসজিদ দেখা যায় ও দৌকা আমরা মসজিদের বাউন্ডারির প্রায় অর্ধেক পানিতে তলাইয়া গেছে ডুবি গেছে ও নৌকা দিয়া তারা যাওয়ার চেষ্টা কররা হয়তো কোনো পার্শ্ববর্তী কোনো গ্রামও যাওয়ার চেষ্টা কররা বালা আসুননি আপনারা ও দৌক আমরা আইছি প্রায় দারণ বাজারের কাছাকাছি একবারে আমরা আইছি আমরা স্রোতল লাগিয়ে যে সামনে যেখানে যে খুব বেশি স্রোত এখানে নৌকা দিয়ে এখানে যাওয়া বড় মুশকিল যেটা আমরা দারণ বাজার তনে উত্তর কুরমা ইউনিয়ন পরিষদ পর্যন্ত বা আমরতল পর্যন্ত যে রাস্তাটা এই রাস্তাটা এই অংশ সারা তলায় গেছে পানির নিচে ডুবে গেছে তো যে কারণে আমরা এদিকে না গিয়া আমরা অবাই দিয়ে এলাম ও দৌক আমরা সামনে দেখা যার আমরা কুতুববাড়ির বিল্ডিং যেটা আমরা জানি কুতুববাড়ির বিল্ডিংয়ের কাছাকাছি আমরা আইছি
বিল্ডিংটা ক্রস করলেও আমরা আরেকটা প্রিয় দিনী শিক্ষা প্রতিষ্ঠান আমার চাচা মরহুম মগফুর হজরত মাওলানা ইলিয়াসউদ্দিন রহমতুল্লাহি আলাইহির প্রতিষ্ঠিত নতুন বাজার দাখিল মাদ্রাসা। আমরা যে এই যে দেখলাম যে আমরা বিল্ডিংয়ের একটা অংশ দেখা যার, এই যে আপনারা দেখাইলাম, সব শিক্ষা প্রতিষ্ঠানেই আর কোনো শিক্ষা প্রতিষ্ঠান বাকি নাই যে পানি ঢুকে নাই। পানির কারণে সব শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে গেছে, মানে সব মিলাইয়া ভয়াবহ অবস্থা। আপনারা দেশ বিদেশ তনে যারা দেখরা দোয়া করবা আমরা লাগি, আল্লাহ আমরা হেফাজত করতা। বড় কষ্ট আসইন আমরা সিলেট তথা বৃহত্তর সিলেট বিভাগের মানুষ, সুনামগঞ্জ ছাতক। আর আজকে আমি এখানে যেখান তনে আমার অবস্থান দারণ বাজার তনে ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ সৈদরগাঁও ইউনিয়নের দারণ বাজার, বাজারের পার্শ্ববর্তী আমরা আইছি। ও দেখো আমরা কাকুরা গ্রামের লন্ডন প্রবাসী মদব্বির ভাইয়ের বাসা। আপনারা দেখরা যেদিকেই যাই শুধু জার্মনি, যেটা কচুরিপানা, এই কচুরিপানা সব দিকে দোকা যে বাসাটাও দোকা একবারে এরা তালাবদ্ধ, ভিতরে মনে করে খেউ নাই খুব সম্ভব। বাসাত ফানি ও দোকা মানে ভয়াবহ অবস্থা। এই যে কুতুববাড়ি বিল্ডিংয়ের নিচতলা ও দোকা পানি, শুধু পানি আর পানি। মানুষ তো এখানে নাই, তারা হয়তো বাসা বাড়ি সাইডা হয়তো অন্যত্র কোথাও নিছইন হয়তো ছাতর উপরে মানুষ দৌড়িরা। গড় প্রায় তো ওই যে অর্ধেক গড় পানির নিচে, আল্লাহ হেফাজত কর্তা। আমরা আইছি এখন নতুন বাজার দাখিল মাদ্রাসা ভবনের পাশাপাশি, এবং আমরা নতুন বাজার দারণ ব্যবসায়ী কমিটির সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় চাচা জনাব শামসুল ইসলাম সাবর, এই যে এখানে আমরা আইসি দোকা তারা বাইন তারা সকলর এই যে মার্কেট, এটা বিভিন্ন দোকানপাট, এখানে আগে ফার্মেসিও আছে, তারা ফার্মেসি। আমরা ইয়া লাগি গেছি সিলেট সুনামগঞ্জ সড়কও একবারে, আর মাত্র কয়েক সেকেন্ডেই আমরা নৌকা অর্থাৎ আমরার যানটি আপাতত আমরা ল্যান্ড করব। অনেকটা কষ্ট করি আমার ভাই মারুফে লইয়া আইলো, তারে অশেষ ধন্যবাদ। খালি ধন্যবাদ দিলে একজন কৃতজ্ঞতা। প্রায় 17 মিনিট 18 মিনিট দেখো সৈদরগাঁও উপস্বাস্থ্য কেন্দ্র, যে ব্রিজটা পানির নিচে, এটা হচ্ছে প্রাণ প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান নতুন বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয় থেকে আমরা প্রাথমিক শিক্ষা শেষ করছি। দেখো বিদ্যাপীঠটাও পানির নিচে। নতুন বাজার দাখিল মাদ্রাসা আপনারা দেখাইবার চেষ্টা করলাম পানির অবস্থা। তবে এখানেও দারুণ বাজার মোটামুটি দেখলাম যে হোটেল খোলা আছে, বা ছোট ছোট দোকানপাটগুলা খোলা আছে। এগুলা কিন্তু সিলেট সুনামগঞ্জ সড়কের দুই পাশে যে দোকানগুলো ওগুলা, এগুলা কিন্তু এখনো পানি তো উঠছে না, এগুলাতে এখনো। দেখো আমরা বাজারের গল্লির অবস্থা দেখি। কিতা কইতা বন্যায় কিতা করছে এখন, কিতা মানুষে ঘর বন্ধ করে রাখছে। আমার মতো হইল সরকারের পক্ষ থেকে কিছু ত্রাণ দেওয়া হোক, পরিবারের সবাই দিয়ে নজর করে দিয়া। আর চেয়ারম্যান মেম্বার আপনার সুশ্রামী থাকুক জন্য, জনগণের পাশে থাকুক জন্য। আসসালামু আলাইকুম। ভয়াবহ বন্যা পরিস্থিতির মাঝেও আমার বন্ধুবর ফার্মাসিস্ট, বিশিষ্ট ফার্মাসিস্ট ফখরুদ্দিন তাইন ফার্মেসি খুললে আসুন, এর লাগে ধন্যবাদ জানাই যে এই পরিস্থিতির মাঝে জরুরি অন্তত ঔষধগুলা, মানুষের প্রয়োজনীয় যেগুলা এগুলো অন্তত পাইবা, এর লাগে বিশেষ একটা ধন্যবাদ আপনারে। জি জি, আমার বাগনার দোকানটা পানি হামাইও গেছে অলরেডি। ও দেখো এটার মালসামানা
সব উপরে তুলিয়া তৈছেন। কিতাবা বন্যার পরিস্থিতি এখন কি অবস্থা? কিতা পর্যন্ত আছে? পানি কোনানো উঠলো? বন্যা পরিস্থিতি আমার মালসামানা আলাইতে পারছো নি না? আজকে উঠছে নি না গতকাল? কিছু মাল পানি চলে গেছে কি আর কিছু সকালবেলা খাইছিলাম যে পানি বাক্কা দূরে আছে, কিন্তু এখন তো দোকানের মাঝে প্রায় ঘন্টা পানি ঘন্টা পানি দোকানে তরকারি মুখে আছে। আজকে বাড়ের, এখনো আরো পানি বাড়ের, বাড়িঘরের অবস্থা খুব খারাপ, বাড়িঘরও পানি উঠে গেছে, পানি বাড়তে আছে, দোকানেও পানি উঠে গেছে বা গুদামেও পানি উঠে গেছে, গুদামও পানি। গুদামে। আল্লাহ হেফাজত কর্তা। ও দোকা দারুন বাজারের বড়, এটা আমরা কই বসিমালোর দোকান। পানি আমাই গেছে গরুর ভিতরে। মামা পানি আজকে আমাইছে নি না গতকালকে? আজকে সকালে সকালে। সকালে গুদাম কিতা হেফাজত আছে নি না? গুদাম, গুদামেও পানি আছে, গুদামও পানি আমাই গেছে। একটা দুসি আজকে কিতা এখন পর্যন্ত বাড়েননি না কিছু দম লইছে? পানি বাড়ে। জি। ভয়াবহ বন্যা পরিস্থিতির মাঝে হোটেল রেস্টুরেন্ট খোলা আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই পরিস্থিতির মাঝে জনতা ফার্মেসি, নিউ জনতা ফার্মেসি দেখো পানি। তো ধন্যবাদ জানাই যে এই ভয়াবহ বন্যার মাঝে অন্তত জরুরি সার্ভিসটা, প্রয়োজনীয় ঔষধগুলা মাইসে পাইবা। আমার আঙ্কেল তাইন খোলা রাখছেন, এটার লাগে একটা বিগ থ্যাঙ্কস যে এই পরিস্থিতির মাঝে। তো আঙ্কেল কিতা অবস্থা বা বন্যার? আজকে বাড়লো পানি কেমন না গতকালকে তো কি অবস্থা? আপনার তো দেখলাম গরো পানি হামাইও গেছে না কিতা? কোনো ঔষধ এখনো কিতা নিরাপদ আসেনি? আরো একটু বাড়লেও তো যে দেখলাম আরো 1 হাত পর্যন্ত। এটা থামাই গেছে, কাপড়ের দোকান এটা থামাই গেছে পানি। আমার নারায়ণ হোমিও হল, আমার দাদার ডাক্তার জিতেন্দ্র কুমার দাস, তাইনও দেখলাম তানোর ফার্মেসি তো পানি। তো যেহেতু আইসি তানোর লগে একটু মাতিলাই যে তাইনি কষ্ট করি আইসন, একবারেও দৌকা তাইন পানির মাঝে উবাইয়া তাইন ইয়ে কররা ঔষধপত্র তাইন একটু আলমিরাগুলো একটু তাইন তুলছেন। দাদা কৌকা চাই বন্যা পরিস্থিতি কিতা অবস্থা এখন? পানি এখনো বাড়ে, এখনো বাড়ে। আপনি আইসুন কিলা বাড়তো নে? নৌকা। ধন্যবাদ দাদা। মরহুম বশির মিয়া চাচা, আমরা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, তাই তানোর গড়টারে খুব একটা উঁচা করে দিছিল এই সময়। তো পরিকল্পিতভাবে আসিল, যে কারণে স্বাভাবিক বন্যায় বা বিগত বন্যায় আমরা দেখছি যে তানোর গড় আপনার সহজে ইয়ে হয় না, এটা বন্যায় হয় না। এখনো আলহামদুলিল্লাহ হেফাজতে আছে। তারা দেখলাম বুয়াত ব্যবসায়ী সকল বুয়াত আছেন, মেনাদার সাহেব সকল বুয়াত আছেন, তারা দেখলাম। আমরা পোস্ট অফিস, দারুন বাজার পোস্ট অফিস নি না আর কোনটা এটা জানি না, তবে ওলেও দেখি আর সকল সময় চিঠিপত্র আইনিও নেই, এটার কোনো ঠিক নাই। শাহজালাল লাইব্রেরিয়ান স্টেশনারি, আমরা ছোটো ভাই সেলিম আহমদ তরুণ ব্যবসায়ী, ও তো কারোটা আছে। দিন না গেলে তো ওটা চাকরি খাইলিবা। আমার রিহান স্টোর প্রোপাইটার নুরুল হুদা, আমার মামা, আমার খুব প্রিয় মানুষ। ও দৌকা তানোর ঘরে উঠছে না, এটা স্কুল মার্কেট। দৌকা এখানে এই যে এই ভয়াবহ অবস্থার মাঝে যে আমার মামায় সিলিন্ডার গুণ খুলিয়া রাখছেন, এটাও তো একটা ধন্যবাদ। নাইলে তো রান্না বাড়া কষ্ট, অন্তত ছাতর উপরে হইলে মানুষের রান্না বাড়া করতে পারবো। মামা তো এই বন্যা পরিস্থিতির মাঝে কোনটা কইবা নিবা আপনি? গ্রামের ভিতরের অবস্থা কি? আমি তো চতুর্দিক দেখছি মানুষের ঘরে পানি, আমরা যেহেতু আইসি, আমাদের নাম তালুকদার বেটা ওখানে আসেন, কাকুরা গ্রামের বিশিষ্ট মুরব্বী, আওয়ামী লীগ নেতা জনাব তৈয়ব আলী সাহেব। চাচা খৌকা চাই কিতা অবস্থা আপনার? অবস্থা তো বড় খারাপ। আপনার ঘরে পানি উঠছে নি? পানি আমরা সব বাড়িতে উঠিছে, খালি পুরান বাড়ি উঠিছে না। এই পর্যন্ত ত্রাণটা নিতে লইয়া আইসুন নি জনপ্রতিনিধিরা? এখন পর্যন্ত কেউ আইসুন না? না না, দরকার নেই এগুলার। মানুষের যে অবস্থা, মানুষ আছে সব মানুষ এক বাড়িতে লই গেছে, এক বাড়িতে তালু দৌড়াইতে লই গেছে সব মানুষ। আমরা স্কুল নতুন বাজার বহুমুখী উচ্চ বিদ্যালয় নৌকা নান্দনিক ভবনটা একটু দেখাই আপনারা রে। একবারে উপরেতি চাইলে মাশাআল্লাহ তকি পড়ে যায়, খুব সুন্দর ভবন।
ভয়াবহ বন্যার কবলেও এই ভবনটা ওদৌকা তারা মাছ ধররা এখানে খুব সুন্দর মাছ ধরার দৃশ্য। আমরা সেলিমর ডিপার্টমেন্টাল স্টোর দোকানও পানি আমাই গেছে। এইবার তো হাতার দিকে আমরা সেলিমর দোকানও আইলাম। তোমার তো পুরা পানিও করো না নিয়ে ইয়া আল্লাহ অবস্থা ওদৌকা সব তো পানি নিচে একবারে উপায় নাই। এরপরে খোলা রাখায় কাস্টমার যারা আইরা দূর দূরান্ত নে আইরা জরুরি খাদ্য যেগুলো আছে ওগুলা নিরা নেওয়ার চেষ্টা করা। ওদৌকা পশ্চিমের গলি যেটা একবার এই বাইদি যাওয়া যেত না, এখন অনেক পানি, এই পানির মাঝে যাওয়া সম্ভব নয়। এই যে সামনে মাঝের গলি একবারে ওই যে গলি দিয়ে আইলাম একবারে ও গলির সোজা আমরা হইলো সিলেট সুনামগঞ্জ সড়ক, যেটা মেইন সড়ক আমরা যে মানুষ আইরা যাইরা। ওদৌকা